ফ্রেন্ডস, আপনাদেরকে আমার দ্য পিক লুজ পোলা পাইছে স্বাগতম। তো আমাদের যে ফার্স্ট ভিডিওটা আসতেছে তো টিকটক, তো টিকটকের মধ্যে এমন কিছু নাই যা হয় না। দেখেন, চুলকানি, হিজরামি, ফাতরামি, তারপর অনেক কিছু। ইভেন শাহরুখ খান, সালমান খান, প্রিয়াঙ্কা চোপড়া, হিরো আলম থেকে শুরু করে যত চোর ছেচর, যত প্রতিবন্ধী সবাই আসে টিকটক করে। তো আমরা এখন ফার্স্টে কিছু অনুভূতি দিয়ে ভিডিও শুরু করবো। যেমন লাইক এবার আমরা ফার্স্ট যে ভিডিওটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চুলকানি। চলুন দেখে আসি যে চুলকানি কত প্রকার, কী কী। আমরা দেখলাম চুলকানি কত প্রকার কি কি। তো এর পরের ভিডিওতে আমরা দেখব ভ্যাংচানি কত প্রকার কি কি, এবং তালে তালে ভ্যাংচানি দেখব, টিকটকে একমাত্র যেটা সম্ভব। চলুন দেখে আসি ভ্যাংচানি কত প্রকার ও কি কি। এর পরের ভিডিওতে আমরা দেখব কত প্রকার। আর এইসব ভ্যাংচানি, চুলকানি, পিনিক তোলানো ভিডিও দেখে মানুষ যখন স্বাভাবিক অবস্থা থেকে দাঁড়িয়ে পড়ে, তখন এভাবেই টিকটক ইউজাররা তাদেরকে সাবধান করে দেন। তো এসব দেখার পর আপনারা বোধহয় এটা জানেন না যে টিকটক ইউজাররা কিন্তু হাসি মারাতে এক্সপার্ট। তো আমি হাসি মারাতে চেষ্টা করতেছি, দেখেন তো আমারটা হবে না, পরে ভিডিওতে দেখেন, আপনারা দেখতে পারবেন কেমন করে হাসি দিতে হয়। দেখেন, তো এইসব হাস্যকর ভিডিও দেখে টিকটকেও শাহরুখ খান আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনিও টিকটক ডাউনলোড করে দিলেন এবং টিকটক ডাউনলোড করে নিজেকে আরো এক ধাপ ফেমাস করে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে শুরু করে দিলেন ভিডিও বানানো। ওটা কি আসলেও শাহরুখ খান ছিল? আচ্ছা, পরের ভিডিওটা দেখেন, ওটা মনে হয় মান্না, ওই যে হলিউড ঢালিউডের মান্না। দেখেন, আর এই সব ভিডিও দেখে আমাদের স্টার কবি, সাহিত্যিক, অভিনেতা, বিশিষ্ট সমাজসেবক আর অনেক কিছু, শেফুদা নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তিনি নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানো শুরু করে দেন এবং শুরু করে দেন টিকটক। আরে প্রেমের মরা চলে হেঁটুবে না, আরে প্রেম কইরাছে না ইউবে নবী, যার প্রেমে জলে খাবিবি গো, ও প্রেম করতে একদিন না, ও প্রেম করতে 2 দিন, ভাঙতে একদিন, এমন প্রেম আর কইরো না দরদি, প্রেমের মরা চলে হেঁটুবে না। ওয়াহ শেফুদা ওয়াহ, কি সুন্দর আপনি, মানে গলার যে ভয়েস, লাইক কোকিল কণ্ঠী। শাহরুখ খান, নায়ক মান্না, তারপর শেফুদা, এবার কে বাদ থাকলো? ঠিক ধরেছেন, হিরো আলম। তবে আমরা এই ভিডিওতে হিরো আলম না, হিরো আলমের ছোট ভাইকে দেখব। দেখুন, এই সব কবি, সাহিত্যিক, স্টার, সুপারস্টারদের পর কিছু কিছু প্রতিবন্ধীরাও আজকাল টিকটক করে থাকেন। এটা প্রতিবন্ধী না তা আমি জানি না, তবে দেখে তো প্রতিবন্ধী মনে হয়। कोई बोले दरिया है। আচ্ছা, আপনারা কি কুতকুতি ভাইরা চেনেন? কুতকুতি ভাই না আপু বলবো বুঝতে পারতেছে, কারণ পরের ভিডিওতে
মানে ছেলে না মেয়ে সেটা নিয়ে আমি অনেক ডাউটে আছি। ওই নাম কি রে তোর? ওই কাম কি রে? হাস্যকর ভিডিও করার পর টিকটক ইউজাররা আবার টিকটকে বলে আমাদের ভিডিওতে খারাপ কমেন্ট করবেন না, আমাদের ভিডিওতে লাইক দিয়ে যান, কমেন্ট করলে ভালো কমেন্ট করে। তো চলুন দেখে আসি এরকম একটা ভিডিও যারা হাস্যকর ভিডিও করে আবার বলে আমাদের ভিডিওতে খারাপ কমেন্ট করবেন না। হাই বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, টিকটকে লাইক করো, অবশ্যই করবো আমরা ফ্রেন্ড, কিন্তু এমন কিছু কমেন্ট করো না যেটা আমাদের মনে কষ্ট দেয়। যদি পারো কমেন্ট করো সুন্দর, না পারলে কমেন্ট করার দরকার নেই খারাপ, প্লিজ। যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে আমি মানে আই ফিল লাইক আমি খুব লজ্জিত, শিহরিত। ভিডিওটা দেখানোর ইচ্ছা ছিল না, কিন্তু কী করবো, দেখাতে বাধ্য হলাম। আপনাদের রিকোয়েস্ট, আপনাদের মনে চুলকানি উঠছে ভিডিওটা দেখার জন্য। দেখেন। আমাদের এই ভিডিওটা আমারই তো ভিডিও, আমাদের ভিডিওটা খুব আপনাদের ভালো লাগছে। ভালো লাগার কথা হলো চরম পর্যায়ে একটা ভিডিও হয়েছে। এরকম ভিডিও বাংলাদেশে এমনকি সারা দুনিয়ার মধ্যে এরকম ভিডিও আর আগে আসেনি। আর আমার মনে হয় তাই আমাদের এই পিক নিউজ পোলা পাইন্সটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক তো দিবেন। আর ওই যে এটা ঘন্টার মধ্যে কিছু একটা আসে না এরকম এই শেপের, হ্যাঁ ওই জায়গাটা ক্লিক করে দেবেন যাতে আমাদের পরের ভিডিওটা আসলে আপনারা টপক করে দেখতে পারেন। বুঝতে পারছেন?